পশ্চিমের ছোট্ট সবুজ ঘেরা গ্রামটির নাম শালবনী। চারিদিকে শাল গাছ, মাঝখান দিয়ে বয়ে গেছে সরু একটি নদী চৈতালি। বসন্ত এলে শালবনী যেন নতুন করে প্রাণ পায়। কোকিলের ডাক, সর্ষে ফুলের হলুদ ঢেউ, আর হালকা উষ্ণ বাতাস, সব মিলিয়ে এক অপূর্ব পরিবেশ। এই গ্রামেই থাকতো 6 জন বন্ধু। তিথি, অনুপ, মেঘলা, রুদ্র, সোহিনী আর অভ্র। ছোটবেলা থেকেই একসাথে স্কুলে যাওয়া, বর্ষায় কাদা মেখে ফুটবল খেলা, শীতে পিকনিক, সব কিছুতেই তারা একসাথে। কিন্তু গত বছর একটা ছোট ভুল বোঝাবুঝি তাদের মধ্যে দূরত্ব তৈরি করেছিল। কথা কমে গিয়েছিল, হাসি কমে গিয়েছিল। এর মধ্যেই চলে এলো হোলি পূর্ণিমা। রং নিয়ে যাও গো, রং গো দাদা দিদিরা, রং নিয়ে যাও। শালবনীতে হোলির একটা আলাদা ঐতিহ্য ছিল। আগের রাতে সবাই এক জায়গায় জড়ো হয়ে হোলি দহন করত। আগুনের চারপাশে ঘুরে সবাই প্রার্থনা করত। অহংকার, রাগ আর অভিমান যেন পুড়ে ছাই হয়ে যায়। সেই সন্ধ্যায় পুরো গ্রাম মাঠে জড়ো হলো। আগুন জ্বলে উঠতেই লাল আলোয় সবার মুখ উজ্জ্বল হয়ে উঠল। তিথি দূরে দাঁড়িয়ে আগুনের দিকে তাকিয়েছিল। তার মনে হচ্ছিল, এই আগুন যদি আমাদের অভিমানটাও পুড়িয়ে দিত। ওদিকে অর্ণব একই কথা ভাবছিল। রুদ্র ধীরে বলল, আমি কি খুব বাড়াবাড়ি করে ফেলিনি? মেঘলা নিঃশ্বাস ফেলে বলল, একটা ছোট্ট বিষয় নিয়ে এতদিন কথা না বলা ঠিক হয়নি। শেষ পর্যন্ত সোহিনী বলল, আজ হোলির আগের রাত, যদি আজও না মিটাই তাহলে আর কবে? সেই রাতে তারা তিথির বাড়ির সামনে গিয়ে দাঁড়ালো। একটু ইস্তত্ব, একটু লজ্জা। দরজা খুলতেই সবার মুখোমুখি হলো তিথি। অর্ণব প্রথমে বলল, হ্যাপি হোলি পূর্ণিমা আর সরি। এক মুহূর্ত নীরবতা। তারপর তিথির ঠোঁটে হাসি ফুটল। আমিও সরি। পরদিন ভোরে শালবনী গ্রাম রঙে রঙে ভরে উঠল। মন্দিরের আঙিনায় কৃষ্ণের মূর্তিতে প্রথমে আবির দিল সবাই। তারপর শুরু হলো রঙের খেলা। অভ্র হঠাৎ রুদ্রর গালে লাল রং মেখে দিল। রুদ্র ছাড়ার পাত্র নয়। সবুজ রঙে ভরিয়ে দিল অভ্রকে। মেঘলা তিথির গালে হালকা গোলাপি রং মেখে দিল। দুপুরে সবাই একসাথে পুকুর পাড়ে বসে খাওয়া দাওয়া করলো। গুজিয়া, পায়েস আর মালপোয়া। বড়রা হাসি মুখে তাদের দেখছিলেন। সন্ধেবেলায় পূর্ণিমার চাঁদ উঠল। শালবনীর আকাশে সাদা আলো ছড়িয়ে পড়ল। বন্ধুরা সবাই মাঠে দাঁড়িয়ে চাঁদ দেখছিল। অর্ণব ধীরে বলল, আজ বুঝলাম রং শুধু গায়েও লাগে না, মনের ভেতরেও লাগে। সোহিনী বলল, আর যদি মন রঙিন থাকে তাহলে বন্ধুত্ব টিকে থাকে। তারা নতুন করে প্রতিজ্ঞা করল, আর তাদের কোনো ভুল বোঝাবুঝি যেন তাদেরকে আলাদা না করে।